আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। হোটেল বা রেস্টুরেন্টগুলোতে সকালে রুটি বা পরোটার সাথে এরকম হালকা মশলাযুক্ত একটা সবজি থাকে। এই সবজিটা খেতে অনেক বেশি মজা লাগে, আমিও অনেকবার খেয়েছি, কিন্তু বাসায় আমরা বানালে কিন্তু ঠিক এরকম টেস্ট হয় না। তারা কিছু সিক্রেট কৌশল অবলম্বন করে, তার কারণে তাদের সবজি ভাজিটা অনেক বেশি মজা হয়। আজকে দেখাবো কিভাবে সিম্পল কিছু টিপস অবলম্বন করে আপনার সবজি ভাজিটাও ঠিক হোটেল রেস্টুরেন্টের মতো সেম টেস্ট আনা যাবে। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি এখানে নিয়েছি বাঁধাকপি আর গাজর। অবশ্যই বাঁধাকপি ভাজির সাথে গাজরটা দিতে হবে, তাহলে দেখবেন যে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। এবং তার সাথে নিয়েছি কিছু ফুলকপিগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার প্রথমে আমি ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিব। ফুলকপিগুলোকে 5 মিনিট সিদ্ধ করে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিতে হবে। পানি ঝরে গেলে এরপর একটা বাটির মধ্যে রেখে দিব ফুলকপিগুলো। সবজি ভাজির জন্য কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু 2 মিনিট ভেজে এরপরে এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ গোটা জিরা দেওয়ার কারণে আপনার সবজির টেস্ট দেখবেন একদম চেঞ্জ হয়ে যাবে। আর অবশ্যই জিরাটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে এটা তিতা হয়ে যাবে। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা ফুলকপি এবং তার সাথে দিয়ে দিব কুচি করে কেটে রাখা বাঁধাকপি এবং গাজর। এখন এগুলোকে হালকা নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ হলুদের গুঁড়া। দেখুন, মশলার পরিমাণটা কিন্তু একদম কম করে দিতে হবে। বেশি মশলা দিলে কিন্তু এটার কালারটাও নষ্ট হয়ে যাবে, খেতেও তেমন ভালো লাগবে না। এই ধরনের সবজি ভাজি কম মশলা দিয়ে ভাজলে অনেক বেশি মজা লাগে, বেশি মশলা দিলে কিন্তু এটার টেস্টটা নষ্ট হয়ে যায়। তার সাথে দিয়ে দিব 2 চা চামচ লবণটা কিন্তু আপনারা চেক করে দিবেন। এখন চুলার আঁচটা হাইয়ে রেখে কিছুক্ষণ পর নাড়াতে হবে। এগুলো সিদ্ধ করতে তেমন বেশি সময় লাগবে না, জাস্ট 10 থেকে 12 মিনিটের মধ্যে জাল করে নিলে কিন্তু সবজি ভাজিগুলো হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর নেড়ে দিতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায়। সবজি ভাজি হওয়ার মাঝামাঝি পর্যায়ে দিব কিছু কাঁচামরিচ কুচি, যাতে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার আসে। এরপরে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে যখন সবজি ভাজিটা হয়ে আসবে তখন নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আর একটু নেড়েচেড়ে এরপর গরম গরম পরিবেশন করে দেখুন। রুটি বা পরোটা যেটার সাথে দিবেন না কেন, এই সবজিটা দিলে দেখবেন যে সবাই নিমেষে শেষ করে ফেলবে। এটা খেতে একদম রেস্টুরেন্টের সবজি ভাজির মতো সেম টেস্ট আসে। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।